চ্যানেলে এক নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর যে বাটারফ্লাই নামে বইটি রয়েছে সেই বইয়ের লেসন 4। তো লেসন 4-এর আমাদের দেখতেই পাচ্ছ এখানে যে চ্যাপ্টারটি রয়েছে তার নাম রয়েছে নো ইয়োর বার্ডস, অর্থাৎ তোমার পাখিদের চেনো। এর আগের যে লেসনগুলি আছে সেইগুলির বঙ্গানুবাদ এবং তার অ্যাক্টিভিটি টাস্ক আমরা করে দিয়েছি। চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। তো আজকে আমরা শুরু করব লেসন 4। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুর সঙ্গে শেয়ার করবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। তো দেখে নিচ্ছি লেসন 4-এ কী আছে। দেখো এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, একটা পাখি তার বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। এখানে কিছু তোমার পার্টনারদেরকে জিজ্ঞাসা করতে বলেছে, অর্থাৎ তোমার যে সঙ্গী রয়েছে তাকে তুমি এই প্রশ্নগুলো করতে পারো। কি প্রশ্ন রয়েছে একটু দেখো। দেখো এখানে রয়েছে হু ক্যান ফ্লাই ইন দ্য স্কাই, হু হ্যাজ ফেদার্স। তো এই প্রশ্নগুলো কিন্তু আমাদের রয়েছে, প্রশ্নগুলো চাইলে তোমরা করতে পারো তোমার পার্টনারদের সঙ্গে। তারপর দেখো হু হ্যাজ এ বিক, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো কিন্তু তোমরা করতে পারো। তো চলো শুরু করছি পরের লেসনে আমাদের কি রয়েছে। দেখো এখানটা গল্প রয়েছে দ্য পিকক অ্যান্ড দ্য ক্রেন, অর্থাৎ একটা ময়ূর এবং একটা সারস পাখি, এই নিয়ে আমাদের একটা গল্প। এই যে তোমরা ছবিটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা ময়ূরের ছবি, এবং এখানে যে একটা ছবি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা সারস পাখির ছবি। তো আমরা গল্পটা কেমন হবে একটু পড়ে নেবো ইংরেজিতে। ইংরেজিতে পড়ার পরে আমরা সেটাকে লাইন ধরে এবং ওয়ার্ড ধরে ধরে আমরা মানে করার চেষ্টা করব, অর্থাৎ বাংলা মানে করার চেষ্টা করব। তোমরা তোমাদের বইয়ের 54 পৃষ্ঠা চলে যাবে। তো 54 পৃষ্ঠাতে কিন্তু এই প্যাসেজটি শুরু হচ্ছে। চলো আমরা একটু পড়ে নিচ্ছি। দেখো এখানে কি আছে বলেছে, ওয়ান্স আপন এ টাইম এ পিকক লিভড ইন এ ফরেস্ট beside a lake. He was very proud of his beauty. Every day he used to go to the lake. There he looked at his own reflection in the water. Oh, what a beautiful bird am I! My feathers and wings are so beautiful, he used to say to himself. One day a crane came to live by the lake. The peacock saw the crane. He murmured, a new visitor is here to stay. I must go and introduce myself to him. So the peacock walked to the lake. The crane was busy there. He was catching fish for lunch. The proud peacock spread out his colored feathers for display. Then he said to the crane, welcome to the forest. I am your neighbor. Thank you so much, Mr. Peacock, the crane said. The peacock then mocked the crane. Why do you have such colorless feathers? You look so ordinary. The crane replied, yes, I don't have beautiful feathers and wings like yours, but I can fly across the lake with the help of my wings. Can your feather help you to fly? There are no reply from Peacock. He felt ashamed and went away. তো এইভাবে কিন্তু তোমরা ইংলিশটা পড়বে। ইংরেজি পড়ার পরে আমরা চলে যাব বঙ্গানুবাদে। তো চলো এটার আমরা একটু বঙ্গানুবাদ করে নিই। দেখো এখানে কি আসছে, ওয়ান্স আপন এ টাইম এ পিকক লিভড ইন এ ফরেস্ট বিসাইড এ লেক। একদা এক সময়ে একটি ময়ূর একটি হ্রদের পাশের জঙ্গলে বাস করত। 2 নম্বর সেন্টেন্সের অর্থ কি, হি ওয়াজ ভেরি প্রাউড অফ হিজ বিউটি, সে তার সৌন্দর্যের জন্য খুব অহংকারী বা গর্বিত ছিল। এভরি ডে হি ইউজ টু গো টু দ্য লেক, প্রত্যেক দিন সে হ্রদের কাছে যেত। দেয়ার হি লুকড অ্যাট হিজ ওন রিফ্লেকশন ইন দ্য ওয়াটার, সেখানে জলের মধ্যে সে নিজের ছায়া বা প্রতিবিম্ব দেখতে পেত।
ও হোয়াট এ বিউটিফুল বার্ড আই অ্যাম, ও আমি কি সুন্দর পাখি। মাই ফেদার্স অ্যান্ড উইংস আর সো বিউটিফুল, হি ইউজ টু সে টু হিমসেলফ, সে নিজেকে বলতো আমার পালকগুলো এবং ডানাগুলো খুব সুন্দর। ওয়ান ডে এ ক্রেন কেম টু লিভ বাই দ্য লেক, একদিন একটা সারস এসেছিল সেই হ্রদের ধারে বাস করতে। দ্য পিকক স দ্য ক্রেন, ময়ূরটি সারসটিকে দেখছিল। হি মারমার্ড, এ নিউ ভিজিটর ইজ হিয়ার টু স্টে, সে বারবার বিড়বিড় করে বলছিল যে একটি নতুন অতিথি এখানে থাকতে এসেছে। আই মাস্ট গো অ্যান্ড ইন্ট্রোডিউস মাইসেলফ টু দেম, আমি অবশ্যই তার কাছে যাব ও নিজের পরিচয় দেব। সো দ্য পিকক ওয়াক টু দ্য লেক, তাই ময়ূরটি হ্রদের দিকে হেঁটে গেল। দ্য ক্রেন ওয়াজ বিজি দেয়ার, সারসটি সেখানে ব্যস্ত ছিল, সে খুব বিজি ছিল অর্থাৎ সে খুব ব্যস্ত ছিল। হি ওয়াজ ক্যাচিং ফিশ ফর লাঞ্চ, সে মধ্যাহ্ন ভোজনের জন্য মাছ ধরছিল, অর্থাৎ সারস পাখিটা কিন্তু দুপুরে খাওয়ার জন্য মাছ ধরছিল। দ্য প্রাউড পিকক স্প্রেড আউট হিজ কালারফুল ফেদার্স ফর ডিসপ্লে, অহংকারী ময়ূর তখন রঙিন পালকগুলো দেখানোর জন্য মেলে ধরেছিল। যখন তাকে দেখলো তখন সে কী করলো, তার সেই রঙিন পালকগুলো মেলে ধরলো তাকে দেখানোর জন্য। দেন হি সেড টু দ্য ক্রেন, হ্যালো মিস্টার ক্রেন, তারপর সে সারসকে বলল, ও হে সারস মশাই, ওয়েলকাম টু দ্য ফরেস্ট, জঙ্গলে আপনাকে স্বাগত জানাই। আই অ্যাম ইউর নেইবার, আমি তোমার প্রতিবেশী, নেইবার মানে কি, প্রতিবেশী। থ্যাংক ইউ সো মাচ মিস্টার ক্রেন, মিস্টার পিকক, দ্য ক্রেন সেইড, সারস বলল, আপনাকে অনেক ধন্যবাদ ময়ূর মশাই। দ্য পিকক দেন মকড অ্যাট দ্য ক্রেন, হোয়াই ডু ইউ হ্যাভ সাচ কালারলেস ফেদার্স, ময়ূর তখন সারসকে উপহাস করে বলল, আপনার পালকগুলো এমন বর্ণহীন কেন। ইউ লুক সো অর্ডিনারি, আপনাকে খুব সাধারণ দেখাচ্ছে, অর্ডিনারি মানে সাধারণ, তাহলে আপনাকে খুব সাধারণ দেখাচ্ছে। দ্য ক্রেন রিপ্লাইড, ইয়েস, আই ডু নট হ্যাভ বিউটিফুল ফেদার্স অ্যান্ড উইংস লাইক ইয়োর্স, হ্যাঁ আপনার মতো আমার সুন্দর পালক বা ডানা নেই, সারস সেটা উত্তর দিয়েছিল। বাট আই ক্যান ফ্লাই অ্যাক্রস দ্য লেক উইথ দ্য হেল্প অফ মাই উইংস, কিন্তু আমি আমার ডানার সাহায্যেই হ্রদের উপর দিয়ে উড়ে যেতে পারি। ক্যান ইয়োর ফেদার্স হেল্প ইউ টু ফ্লাই, আপনার পালকগুলি কি আপনাকে উঠতে সাহায্য করতে পারে। দেয়ার ওয়াজ নো রিপ্লাই ফ্রম দ্য পিকক, ময়ূরের থেকে কোনো উত্তরই পাওয়া গেল না। হি ফেল্ট অ্যাজেমড অ্যান্ড ওয়েন্ট অ্যাওয়ে, সে খুব লজ্জা পেল এবং সেখান থেকে চলে গেল। তো এইভাবে কিন্তু আমাদের গল্পটা শেষ হয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, বন্ধুর সঙ্গে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। আর চাইলে তোমরা উইংসের ভিডিওগুলো কিন্তু আমার প্লেলিস্ট থেকে দেখতে পারো, আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আজকে এখানেই ভিডিও শেষ করছি, টাটা, গুড বাই।